মা গো, আমি যাব এখন তেপান্তরের মাঠে। জানিস তাই রাক্ষসীরা এদিক ওদিক ছোটে তাদের তেপান্তরের মাঠে। ভয় পাই না তাদের আমি, হতে পারি ছোট্ট খোকা, মাথায় আমার বুদ্ধি অনেক, নইতো আমি বোকা। বেরিয়ে গেলাম তখন আমি ঘোড়ার পিঠে চড়ে, কত পথ পেরিয়ে গেলাম মাঠ তেপান্তরে। আমায় দেখে এলো তেড়ে শূর্পণখা রাক্ষসী, হো হো করে উঠল হেসে খুশির অট্ট হাসি। ভাবল বুঝি ঘাড়মোটকে করবে ভুরি ভোজ, আমি বললেম এই রাক্ষসী পালানোর রাস্তা খোঁজ। আমার কথা শুনল না সে, এলো আমার পানে তেড়ে, আমিও তখন দিলাম সজোরে আমার ধনুকের তীর ছেড়ে। অমনি তখন পড়ল কাটা শূর্পণখার নাক, তখনই সে জুড়ে দিল প্রচণ্ড হাঁক ডাক। সে ডাক শুনে এলো ছুটে শূর্পণখার দাদা, আমি বললেম খবরদার আর এগিয়েও না এক পা, কথা যদি না শোনো হবে একই পরিণতি, বয়সে আমি ছোট অনেক, ক্ষমতা আমার অতি। এই যে দেখছো ধনুর্বাণ, এতে ভীষণ আমি দক্ষ, আমি দেখতে ছোট্ট এক রত্তি, ভ্রষ্ট হয় না লক্ষ্য। তাতেও দেখি শুনল না আমার কোনো কথা, হয়তো মনে ভাবল সে এ তো ছোট্ট একটা খোকা, মিছেই হয়তো করছে বড়াই, আসলে সবই ফাঁকা। এমনি ভেবে যখন সে দেখি আসছে এগিয়ে, ধনুকে টান দিলাম আমি ছুটল তীর সনসনিয়ে। পড়ল সে মাটির পরে ছাড়ল মহা হুঙ্কার, অমনি যত রাক্ষসের দল আমায় ঘিরল চারিধার। বললেম আমি হবে না ভালো, এখনও বলছি খবরদার, এক পাও যদি এগিয়েছ কারো জীবন থাকবে না আর। আমার কথা শুনবে কেন, ভাবল এ তো ছোট্ট খোকা, দলে ভারী আছি আমরা, ও তো আছে একা। যেই না ভাবা অগ্নি কাজ এলো আমার পানে ধেয়ে, আমি বললেম খবরদার আর এসো না একটুও এগিয়ে। শুনল না কথা, ভাবল মনে হারব যুদ্ধে খোকার শনে, এ তো চরম লজ্জা, এর চেয়ে ভালো লড়াই করে নেব মৃত্যু শয্যা। হো হো করে এলো ছুটে যত রাক্ষসের দল, তীর ধনুক নিয়ে হাতে তাদের মাথা কাটলাম সকল। রক্তে ভেসে গেল তেপান্তরের মাঠ, চুকিয়ে দিলাম রাক্ষসদের সাজানো রাজ্যপাট। রকব গিয়ে ঘোড়া ছুটিয়ে এলেম ঘরে ফিরে, ফিরে দেখি মা আমার আছে বসে ঠাকুর ঘরে, বলছে হে ঠাকুর কেন তুমি পাঠালে খোকায় মাঠ তেপান্তরে, ফিরিয়ে দাও ওগো ঠাকুর আমার খোকন সোনা, কখন গেছে এখনো সে ফিরে এলো না। তখন আমি বুক ফুলিয়ে গেলাম মায়ের কাছে, বললে মা রাক্ষসেরা আর একটিও নেই বেঁচে, ভেবেছিলে তোমার খোকা পড়েছে রাক্ষসদের হাতে, হয়তো মাথা পড়বে কাটা ওই তেপান্তরের মাঠে, দেখলে তো মা তোমার খোকা কেমন বীরপুরুষ, রাক্ষসদের করল সাবার, তোমার খোকা নেই কো আর সেই ছোট্টখাটো মানুষ। বলল মা আয়রে খোকা আমার বুকে আয়, তোর মতো বীরপুরুষ বল কজন মা পায়। মায়ের কথা শুনে আমার গর্বে ভরে বুক, বলি মা গো তোমার কোলের মতো এমন পাইনে কোথাও সুখ, তাই তো আমি তোমার কাছেই ফিরে ফিরে আসি, তুমি যে আমার মিষ্টি মা, তোমায় বড়ই ভালোবাসি।